দর্শক, বিটিভির ক্যামেরাতেই দেখে আসি এমনই একটি দর্শনীয় স্থান। দেশের উত্তর পূর্বে অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি মৌলভীবাজার জেলা। এ জেলার উপর দিয়ে বয়ে গেছে মনু, জুড়ি ও ধলাই নদী। মৌলভীবাজার জেলার উত্তরে সিলেট জেলা, দক্ষিণে ভারতের ত্রিপুরা রাজ্য, পূর্বে ভারতের আসাম রাজ্য এবং পশ্চিমে হবিগঞ্জ জেলা অবস্থিত। এ জেলার আয়তন প্রায় ২৭৯৯ বর্গ কিলোমিটার। সমাজ সংস্কারক মৌলভী কুদরতুল্লাহর প্রতি সম্মান জানিয়ে এ জেলার নাম করা হয় মৌলভীবাজার। টিলায় টিলায় চা বাগান আর সবুজ অরণ্য মৌলভীবাজারের বিশেষ দিক। পাহাড় আর টিলার গায়ে চা বাগান দেখে এখানে দাঁড়িয়ে একের পর এক ছবি তুলতে কেউ ভুল করে না। মৌলভীবাজার থেকে ১৫ কিলোমিটার দূরে রাজনগর। এটা কমলা রানীর দিঘি। কমলা রানীর দিঘির আরেক নাম সাগর দিঘি। রাজনগর ঘিরে রয়েছে চা বাগান, পাহাড়, অরণ্য আর টিলা। রাজনগর থেকে কমলগঞ্জ বেশি দূর নয়। এখানে রয়েছে মণিপুরীদের বাস। জনজীবনকে এরা বৈচিত্র্যময় করে তুলেছে। মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলের শঙ্করসেনা গ্রামের এই নির্ময় শিব মন্দিরটি নির্মিত হয়েছিল প্রায় ৬০০ বছর আগে। প্রতি বছর শিব চতুর্দশী ফাল্গুন মাসে এখানে মেলা বসে। জুড়িতে রয়েছে চা বাগানের ছড়াছড়ি। সারা জুড়ি এলাকা যেন চা বাগানে ছেয়ে আছে। বড়লেখার পাহাড়ের গা বেয়ে বনানীর মধ্য দিয়ে হেঁটে উপরে উঠতে গিয়ে ঝিমঝিম শব্দ শুনতে কেউ ভুল করে না। বড়লেখার আকর্ষণীয় স্থান এই মাধবকুণ্ড। এটা বাংলাদেশের একমাত্র জলপ্রপাত। পাথারিয়া পাহাড় থেকে এই জলপ্রপাতের বিরামহীন জলরাশি গড়িয়ে পড়তে দেখে অভিভূত না হয়ে কোনো উপায় নেই। এখানকার স্বচ্ছ পানিতে সাঁতার কাটতে কোনো বাধা নেই। এখানে ঘুরে ফিরে খাসিয়া উপজাতিদের জীবন প্রণালী জানতে পর্যটকদের আগ্রহের কমতি নেই। চা বাগান সমৃদ্ধ শ্রীমঙ্গলের মাটি ঢেউ খেলানো। মন হৃদয় হরণ করা অঞ্চলের নাম শ্রীমঙ্গল। চা বাগানের পাশাপাশি এখানে রয়েছে রাবার বাগান। সারি সারি রাবার বাগানের মায়াবী ছায়া পর্যটকদের আকর্ষণ করে। শ্রীমঙ্গল থেকে মাধবকুণ্ড যাওয়ার পথেই পড়ে এই লাউয়াছড়া বন। জীববৈচিত্র্য মুখরিত লাউয়াছড়ার মায়াবী অরণ্যে এলে যে কাউকে হারিয়ে যেতে ইচ্ছে করে। কৃত্রিম লেকটি শ্রীমঙ্গলকে বেশি আকর্ষণীয় করে তুলেছে। বোটে বেড়ানোর সময় দুকুলে শুধু চা বাগান, টিলা আর অরণ্য। দুচোখ ভরে বাগানের দৃশ্য দেখার প্রবল আনন্দ রয়েছে। বন, টিলা, ঢেউ খেলানো চা বাগান আর জলপ্রপাতের স্নিগ্ধ আহ্বানে প্রকৃতি প্রেমীরা বারবার ফিরে আসে